এইবারের ইস্টারে জানো তো অন্যরকম একটা আকর্ষণ ছিল এই ভিনটেজ গ্রিন কালারের মার্লিয়ান ট্রাম। আর এর টিকিট কাটা হচ্ছিল অনলাইনে, কিন্তু কালেকশন পয়েন্ট আলাদা আলাদা ছিল। 4 থেকে 9 বছরের বাচ্চাদের জন্য ছিল এই ট্রামটা। একটা 25 মিনিটের ছোট্ট একটা ট্যুর দিত শহরটায় আর 12 CHF করে ছিল জানো তো। আর এই ট্রামের চালক ছিল স্বয়ং বক। বক হচ্ছে একটা স্নোম্যান, সেই নিয়ে না পরে তোমাদের গল্প শোনাবো। এই যে দেখেছো ট্রামটা, লোক দেখি কি এটা, কুকিজ। আচ্ছা, আর কি হলো ভেতরে? ভেতরে কি বললো? এটা স্টোরি বলেছে। আচ্ছা, আমি বাড়িতে গিয়ে শুনবো কিন্তু তোমার story। আমার তো খুব সুন্দর লেগেছে ট্রামটা। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও।